আচ্ছা, এটা হচ্ছে একটা হচ্ছে পাইনাপেল কোনোর, আর একটা হচ্ছে গ্রিন চিক ইয়েলো সাইডেড কোনোর। গ্রিন চিকটা হচ্ছে ফিমেল, আর পাইনাপেলটা হচ্ছে ডিএনএ করা মেল। জোড়াটা যদি কেউ নিতে চায় 11,000 টাকা দাম পড়বে ফিক্স। নিচে আছে হচ্ছে পাইনাপেল রেড ফ্যাক্টর, ডাবল রেড ফ্যাক্টর, দুইটাই ডিএনএ করা। এটার দাম 11,000 টাকা পড়বে ফিক্স। নিচে আছে এই নিচের গুলা হচ্ছে আপনার টেম বেবি, 3 মাস 4 মাস বয়স, এগুলোর দাম পড়বে 3,000 টাকা পার পিস। এখানে উপরে আছে হচ্ছে আপনার লোটিনো ফিয়ার, 6,500 টাকা পড়বে, ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে আপনার এখানে একটা পেয়ার আছে 7.5 মাস বয়স, এগুলোর দাম পড়বে হচ্ছে 6,000 টাকা। তারপরে নিচে আছে হচ্ছে আপনার ফন পাইড আর হোয়াইট ঝর্ণাপাল, এটার দাম পড়বে হচ্ছে 5,500 টাকা ফিক্সড, রানিং পেয়ার। এখানে সানকুলার আছে, এটা হচ্ছে রেড ফ্যাক্টর, ঠিক আছে। এটা এর নাম হচ্ছে মিষ্টি, এ সামিজ দিয়ে খায়, সেলফ ফিট প্লাস হ্যান্ড ফিট, ফুল ফ্লাইং টেম, উড়ে হাতে ঘাড়ে মাথায় আসে। এটার দাম পড়বে 16,000 টাকা। বয়স কত দিনের? এটার বয়স হচ্ছে আপনার 4 মাসের কাছাকাছি, রেড টেম, ফুললি টেম। আর এই চামিচ দিয়ে খায়, এই জন্য এই যে ফেদারটা এখানে এরকম খাবার মাখে, তো বাট সমস্যা নাই, দেখেন অনেক অ্যাক্টিভ ডাকে। এটা 16,000 টাকা পড়বে। এখানে হচ্ছে লরি আছে, লরিটা হচ্ছে এটা রেনবো লরি, এটার দাম পড়বে হচ্ছে আপনার 13,000 টাকা ফিক্স। আর এখানে হচ্ছে আপনার রেড কালার লরি হবে, এটা হচ্ছে রেড কালার, এটার দাম পড়বে 15,000 টাকা, এবং বিগ সাইজ, হেলথি গ্রোথ, মাশাআল্লাহ অনেক ভালো, একই ঘরের বাচ্চা। এখানে হচ্ছে পাইনাপেল কোনোর আছে, ডাবল রেড সেক্টর হাইপারের বাচ্চা, এগুলোর দাম 4,500 টাকা ফিক্স পড়বে। সেম গ্রিন চিকেরও এখানে আছে, গ্রিন চিকো ইয়েলো সাইডের ডাবল ফ্যাক্টর, এটার দাম 4,500। এখানে লাভবার্ড আছে একটা টেম, 2 মাস বয়স, রেড হেডের অফলাইন, ঠিক আছে, এটার দাম পড়বে 2,000 টাকা। আর এখানে হ্যান্ড ফিড আছে, এই যত পাখি দেখছেন সব এই হ্যান্ড ফিড খাওয়ায় বড় করানো হয়। হ্যান্ড ফিড হচ্ছে 1,000 টাকা কেজি, যার যতটুকু লাগে ফার্মের জন্য বা সব করে পালতেছেন, একটা ভালো হ্যান্ড ফিডিং এর দরকার, আমার থেকে নিতে পারেন। এটা 300 টাকা, আর একটা কোটা হয় 500 টাকা। আচ্ছা, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, আজমানগর সুপার মার্কেট। ফোন নম্বর 01740 ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে প্রত্যাশা আলম টিভি চ্যানেলে স্বাগতম। আজকে আমি এসেছি মিরপুর 1 পাখির হাটে। মিরপুর 1 পাখির হাটটি প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত বসে থাকে। এই হাটে এত পরিমাণ পাখি এসেছে এবং ক্রেতা এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, প্রচুর জমজমাট। তো আজকে আমরা এই হাটের বিষয়ে আলোচনা তুলে ধরবো। তো যারা পাখির রিলেটেড ভিডিও দেখতে চান, অবশ্যই চ্যানেলটি ভিডিও এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আসলাম ভাইয়ের দোকানে ভিডিও করার জন্য। ভাই বেশ আইটেমের পাখি নিয়ে এসেছে, আমার পায়ে ধরে আর এখন এক এক করে বিস্তারিত আলোচনা করব। এখান থেকে শুরু করি। এখানে দেখা যাচ্ছে সুন্দর একটা পাখি। এই পাখির নাম ব্লু ফাউন্টেন কোনুর, এটা মেল না ফিমেল? এটা ডিএনএ করা মেল, কথা বলে না? এটা বয়স কতদিন হবে? এটার বয়স আপনার প্রায় ডিএনএ করা তো 2 বছরের কাছাকাছি। 2 বছরের কাছাকাছি ফিমেল। তাহলে এটার প্রাইস কত? এটা 45,000 টাকা। 45,000 টাকা। এরপর রয়েছে এক জোড়া সানচিক কোনুর। হ্যাঁ, এটাও 45,000 টাকা। এটা মেল ফিমেল কনফার্ম? হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম। এটা কত বললেন? 45,000। এটা 45,000, অনেক দামি এবং অনেক সুন্দর পাখি। আর এর নিচে রয়েছে, এর নিচে আছে মজার কোনুর। মজার কোনুর এগুলো প্রাইস কেমন? এটা সানকুনুর না? এটা ইউলো সাইড হেড কোনুর। আচ্ছা, এটা টেম্পোরা। এই যে টেম। হ্যাঁ, টেম্পোরা। এটার প্রাইস কত যাচ্ছেন? 8,000 টাকা। 8,000 টাকা। আচ্ছা, এটা কি সিঙ্গেল নাকি জোড়া? এটা সিঙ্গেল এক পিস। সিঙ্গেল এক পিস 8,000 টাকা, অনেক সুন্দর। আর এই পাশেরটা রেড কালার লরি ফিমেল। রেড কালার লরি ফিমেল। এটার ফিমেল না? বয়স কত যাচ্ছে? প্রাইস কেমন যাচ্ছেন এটা? ওটা 18,000 টাকা পড়বে। 18,000 টাকা পড়বে, অনেক সুন্দর। আর নিচে রয়েছে দুটোটাই টেম। এটা কি পাখি? লুটিনো রিংনেট, ক্রিমিনো রিংনেট। আচ্ছা, লুটিনো রিংনেট না? অনেক সুন্দর। এর কত চাচ্ছেন প্রাইস? এটা 16,000 টাকা পড়বে। 16,000 টাকা, অনেক সুন্দর। আর এটাও সেম না? 16,000? ওটাও টেম, ওটাও ফুল টেম। এটাও 16,000 টাকা। ওটা 20,000 টাকা। আচ্ছা, এটা হলো 16,000 টাকা, আর এটা হলো 20,000 টাকা।
কেমন আছো? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলছে? চলছে ভাই টুকটাক, আল্লাহ শুকর। আচ্ছা, তো ছোট ভাই দেশ ধরনের পাখি নিয়ে এসেছে। আমরা এখন পাখিদের সম্বন্ধে আপনাদেরকে আলোচনা জানাবো। তো আমরা এই পাশে থেকে শুরু করি। তো এই পাশে রয়েছে হলো প্রথমে কোকাটেল। আর কোকাটেল এটা মেল না ফিমেল? এটা ফিমেল। ফিমেল। এটা টেম। টেম করা। এটার প্রাইস কত? এটা ভাই মাত্র 2000 টাকা। আচ্ছা, মাত্র 2000 টাকা। জি। আচ্ছা, তো আমরা এটা ফলোই করি। ছোট ভাইয়ের হাতে একটা পাখি রয়েছে। এটা কি পাখি? গ্রিন চেক গুলো। আচ্ছা আচ্ছা, এটা কি মেল না ফিমেল? এটা মেল। মেল না? এটা ফিমেল। আচ্ছা, এটা মেল, এটা ফিমেল। হ্যাঁ। এটা কি জোড়া কত? জোড়া যাচ্ছে 12000 টাকা। জোড়া 12000 টাকা। আর যদি সিঙ্গেল কেউ নিতে চায়? সিঙ্গেল নিলে 6500। সিঙ্গেল নিলে 6500। এটা কি একদম ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে। অনেক সুন্দর। এরপরে রয়েছে কি, এটা কি ডায়মন্ড না? এটা ডায়মন্ড? জি। ডায়মন্ড। না না না, এটা ক্যাপ ডাব। আচ্ছা, ক্যাপ ডাব। এটার প্রাইস কেমন? 7000 টাকা। 7000 টাকা। এটা মেল ফিমেল কনফার্ম না? হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল। আচ্ছা, এটা হলো মেল, এটা হলো ফিমেল। 7000 টাকা। আচ্ছা, এই পাশে রয়েছে কোকাটেল। কোকাটেল জোড়া এটা কত? ভাই এলইডি জোড়া 6000 টাকা। জি, 6000। 6000 টাকা জোড়া কোকাটেল। আর এই পাশে রয়েছে একটা, এটা মেল না ফিমেল? এটা ফিমেল, রানিং ফিমেল। ফিমেল রানিং পেয়ার। এটার প্রাইস কত? এটা প্রাইস 2500 টাকা। 2500 টাকা। অনেক সুন্দর। এই পাশে রয়েছে কিছু লাভবার্ড পাখি রয়েছে, কোকাটেল রয়েছে। তো লাভবার্ডটা দেখি কেমন প্রাইস। লাভবার্ডটা এগুলো প্রাইস কেমন? লাভবার্ড ভাই পেয়ার এই যে এখানে আছে ভাই আপনার 4000 টাকা থেকে 6000 টাকা পর্যন্ত আছে জোড়া। 4000 থেকে 6000 টাকা জোড়া রয়েছে। আপনারা বেশি আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। অফলাইন এবং অনলাইন দুই জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখানে রয়েছে কোকাটেল। কোকাটেল গুলো, এগুলো প্রাইস কেমন? এগুলো বাচ্চা ভাই মাত্র 1500 টাকা করে। বাচ্চা বয়স কতদিন হবে এগুলো? বয়স এগুলো ভাই 1 মাস। এটা কি তিনটাই বেবি? হ্যাঁ, এটা আবার আপনার 5 মাস। এটা এটাও 5 মাস না? এটা টেম্পোরা। তো কোনটা কত প্রাইস চাচ্ছেন? এগুলো পার পিস 1500, এটা এক পিস 3500। আচ্ছা, এগুলো পার পিস হলো 1500 টাকা, মানে পার পিস 1500 টাকা, 3000 টাকা জোড়া। আর হলো এটা একটাই 3000 টাকা। হ্যাঁ জি। আচ্ছা, আর এই পাশে রয়েছে ডায়মন্ড। এগুলো ভাই আপনার ঘুঘু। ঘুঘু পাখি জোড়া 500 টাকা। 500 টাকা জোড়া ঘুঘু। হ্যাঁ, বাজিগার জোড়া 600 টাকা। আচ্ছা, এখানে রয়েছে বাজরিকার জোড়া হলো 600 টাকা। আর এই পাশে রয়েছে এক জোড়া কোকাটেল। কোকাটেল কি মেল ফিমেল কনফার্ম না? জি ভাই, মিলবেল কনফার্ম। এর বাচ্চা ছিল, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটার প্রাইস কত চাওয়া হচ্ছে? এই জোড়া চাচ্ছি হচ্ছে 8000 টাকা। 8000 টাকা। আচ্ছা, 8000 টাকা। আচ্ছা, আর এই পাশে রয়েছে এক জোড়া কোকাটেল। ওগুলা বলবো ভাই, বাজরিকার। ওগুলা বলবো। আচ্ছা, তো যাই হোক, যেগুলো বললাম এগুলো ভাইয়ের পাখি। তো আপনারা যারা অনলাইন বা অফলাইন থেকে পাখি নিতে ইচ্ছুক তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার জন্য এখন ফোন নাম্বার দেওয়া হবে। ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন। 017-034-133-7010। লোকেশনটা? ফ্যামিলি আদাবাদ। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। চিল্লা তো বলা যায় না, কথা একটু জোরে বলতে হবে। আচ্ছা ভাই, বেশ ধরনের পাখি নিয়ে এসেছে। আমরা এখন পাখির সম্বন্ধে আলোচনা করবো। এই পাশে দিয়ে শুরু করি। এখানে বেশ ধরনের বাজিকার পাখি রয়েছে। এগুলো কেমন ধরনের বিক্রি করতেছে? ভাই এখানে ক্রেস্টেড আছে, বিভিন্ন মেডিসিনের আছে, টিসিবি আছে। এগুলা 1500 থেকে 2500 টাকা জোড়া। 1500 থেকে 2500 টাকা জোড়া। ওইখানে বিভিন্ন ধরনের বাজিকার আছে। 15 থেকে 2500 আপনি টাকা। পাখি নিতে পারবেন না, আপনার মনে সমস্যা এখানে আছে, রয়েছে জ্বালা এক আছে। জোড়া আপনার কোকাটেল মনের ভিতরে অনেক এইসব কাস্টমার আছে পাখি খাঁচা লাগবে না, খাঁচা লাগবে। তো এখানে রয়েছে এক জোড়া কোকাটেল পাখি। এটা কি মেল ফিমেল কনফার্ম? ভাই এটা মেল ফিমেল কনফার্ম, নিউ অ্যাডাল্ট, 5000 টাকা জোড়া। 5000 টাকা জোড়া। আর তার নিচে রয়েছে বাজিকার অনেক। এখানে জাপানিজ বাজরিকা ভাই সব জাপানি 3500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, 2500 থেকে 2500 টাকার মধ্যে জাপানিজ বাজিকার বিভিন্ন কালার রয়েছে। নিলে আপনারা খাঁচা নিয়ে আয়েন, নিতে পারবেন। নাইলে খাঁচা আছে নিয়ে যান। এখানে রয়েছে বেশ কোকাটেল। জলিল ভাই ভালো আছেন ভাই? ভাই আমার পাখি নিয়েছেন। ভাই, এই কোকাটেল গুলো কেমন 24 অথবা 16 ভাই কোকাটেল এগুলো 5000 টাকা জোড়া। 5000 টাকা। আর উপরে লাম্বার গুলো? লাভবাটা 4800। কত বললেন? 4800। 4800 টাকা জোড়া। আর নিচে রয়েছে বাজিকার। নিচের গুলো কেমন প্রাইস? হ্যাঁ, নিচের গুলা ভাই এখানে অ্যাডাল্ট পেয়ার আছে, আমি অ্যাডাল্ট পেয়ার দিকে দিব। নিচের গুলো 600 টাকা, এই 700 টাকা জোড়া ভাই। 800 টাকা জোড়া। আর আছে আপনার আর এখানে হলো 400 টাকা জোড়া। এই পাশে বাজিকার গুলো 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া, এত কম?
হ্যাঁ এটা একদম কম দামে 5 মাস 4 মাস বয়স 400 টাকা জোড়া পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে। আচ্ছা 400 টাকা এই জাবা আছে এক জোড়া উপরে দেন 2500 টাকা জোড়া 2500 টাকা। এই ভাই ধরনের পাখির কালেকশন ছিল। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 01757321826 লোকেশন মিরপুর 1। ওকে। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? এই তো ভাই ভালো। ব্যবসা কেমন চলছে ভাই? এই তো মাশাআল্লাহ ভালোই চলতেছে ভাই। আচ্ছা ভালো ভালো চলে ভালো। তো ভাই বেশ আইটেমের পাখি নিয়ে এসেছে, আমরা এখন সম্বন্ধে ধারণা নেব। এই পাখি থেকে শুরু করি। ইংলিশটা এখানে 2 জোড়া কোকাটেল পাখি দেখা যাচ্ছে। তো এটা কি মেল ফিমেল কনফার্ম? ভাই এই যে গেরের সাথে ওটার জোড়া আর আপনার পাল দুটো এক জোড়া। আচ্ছা কোন জোড়া কেমন প্রাইস চাচ্ছেন? ভাই আর কমে সম্ভব না, আর কমে সম্ভব না। গ্রের সাথে হোয়াইট ফেসের জোড়া, ওটা হেভি পাইডের ঘর থেকে আসছে। ওই জোড়াটা চাচ্ছিলাম আপনার ওই জোড়াটা চাচ্ছিলাম 5,500। এই জোড়াটা আর লুটিনো পাল জোড়াটা চাচ্ছিলাম 7,000। এই জোড়া 7,000 টাকা। আর ওটা 5,500। আচ্ছা আর এই জোড়াটা 5,000 টাকা। আর এখানে লুটিনো যেটা চাচ্ছিলাম 5,500 আর গ্রে গুলা 4,500 টাকা জোড়া। গ্রের সাথে চিনামন পাল আছে, গ্রের সাথে হোয়াইট ফেস আছে। এটা কি বাজিকার গুলো? এগুলো 2,000 টাকা জোড়া। 2,000 টাকা জোড়া। হ্যাঁ অনেক সুন্দর। আর এই পাশের গুলো এগুলা ভাই 7,000 টাকা জোড়া যাচ্ছিলাম। কি পাখি? পাইনাপেল কুনুর আছে, ইয়েলো সাইড কুনুর আছে। কোনটা কত? যেটাই নেও আর কি 7,000 টাকা করে জোড়া যাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। 7,000 টাকা জোড়া চাওয়া দাম। আর এই বাজিকারটা এটা রেমবো জাপানিজ বলে এটাকে। এটা ফিমেলটা 3,000 আর জোড়া নিলে 3,500। আর এই বাজিকারটা হ্যাঁ দিছে। আর বাজিগর 3,000 টাকা যাচ্ছিলাম। আর এই প্যারট? এই প্যারটটা চাচ্ছিলাম আপনার 14,000 টাকা। 14,000 টাকা অলিভ রিংনেট। আর এখানে আছে কিছু লাভবার্ড। এখানে 2 পেয়ার লাভবার্ড আছে, হলুদ পেয়ারটা 5,000 আর গ্রিন পেয়ারটা 4,000 চাচ্ছি। 4,000 টাকা। এই তো বড় জাবা আছে 2,000 টাকা পড়বে। জাবা আছে 2,000 টাকা পড়বে। এই তো বড় ভাই দোকানে পাখির কালেকশন ছিল, যারা নেবেন অবশ্যই বাইরে যোগাযোগ করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 093-400-9475। লোকেশন মোহাম্মদপুর আদাবর। ভাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই ব্যবসা কি অবস্থা? বেচাকেনা আছে মোটামুটি ভালো। আচ্ছা বড় ভাই দেখে যাচ্ছে বেশ আইটেমের কবিতা নিয়ে এসেছে। তো আমরা এখন কবিতর সম্বন্ধে ধারণা নেব। তো আমরা এই পাশে থেকে শুরু করি। এই পাশে দেখা যাচ্ছে অনেক সুন্দর 2 জোড়া কবিতা রয়েছে, অনেক সুন্দর কালার। তো এটা কি মেল ফিমেল কনফার্ম না ভাই? হ্যাঁ এগুলো জোড়া জোড়া। আচ্ছা জোড়া জোড়া। এগুলো প্রাইস কেমন চাচ্ছেন? এগুলো 2,000 টাকা জোড়া। এগুলো 2,000 টাকা জোড়া। এখানে 2 জোড়া আছে, আপনারা চাইলে নিতে পারবেন। অনেক সুন্দর, 2,000 টাকা জোড়া। আর নিচে রয়েছে 2 জোড়া পাখি। এগুলো প্রাইস কেমন চাচ্ছেন? এখানে যা আছে সব সিঙ্গেল গুলো মাদি। সিঙ্গেল সবগুলো মাদি, 4টা মাদি। আচ্ছা 4টা মাদি রয়েছে এখানে। এটা কি প্রাইস কেমন চাচ্ছেন? এখানে আপনার এটা হলো 1,000 টাকা পিস। আচ্ছা এটা 1,000 টাকা, এটা 800 টাকা আর বাকিগুলো 700 টাকা। আচ্ছা আচ্ছা 700 টাকা। আর নিচের গুলো? নিচের গুলো আপনার 2,000 টাকা জোড়া। নিচের গুলো 2,000 টাকা জোড়া। অনেক সুন্দর। আর নিচে রয়েছে 3টা দেখা যাচ্ছে পাখি। আর ব্ল্যাকলেস মাদিটা 1,000। আর নিচের গুলো এই যে কালোটা। কোনটা? আচ্ছা আচ্ছা এটা হলো 1,000 টাকা। আর নিচে রয়েছে 3টা। এগুলো নিচের গুলো প্রাইস কেমন? হ্যাঁ এগুলা 500 টাকা জোড়া। এগুলো 500 টাকা জোড়া। অনেক সুন্দর সাইজ, 500 টাকা জোড়া পড়বে। আর উপরে রয়েছে এগুলো 2,000 টাকা জোড়া। কি কবুতর, খালি কালার ভিন্ন। এগুলো কোন দেশের কবিতর? এগুলো আগে বাইরে ছিল, এখন তো বাইরে 2,000 টাকা জোড়া। আর নিচের গুলো? নিচে তো বড় সাইজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর হোয়াইট কালার। এটার প্রাইস কেমন? হোয়াইট কালার এটা 1,500 টাকা। 1,500 টাকা। এটা মেলা ফিমেল? এটা হলো নট। আচ্ছা নর 1,500 টাকা। আর এই জোড়াটা? এই জোড়াটা 2,000 টাকা। এই জোড়াটা 2,000 টাকা পড়বে। অনেক সুন্দর। আর নিচে রয়েছে 2 জোড়া। এখানে লক্ষাটা জোড়া আর সিরাজিটা নট। কোনটা কেমন লক্ষা জোড়াটা 1,500। মানে এই জোড়াটা 1,500 টাকা? হ্যাঁ। আচ্ছা আর এই পাশের জোড়াটা? হ্যাঁ এই পাশের জোড়াটা কোনটা নিচের? হ্যাঁ এটা 1,000 টাকা। এটা 1,000 টাকা। অনেক সুন্দর। আর নিচে রয়েছে 1 জোড়া। এটা কোন দেশে নিচেরটা? ওগুলা গ্রিজেল কবুতর, বেলজিয়াম হোমা। এটা হলো মেল ফিমেল কনফার্ম না? হ্যাঁ। এটা প্রাইস কেমন? ওই জোড়াটা 1,500।
এটা হলো 1500 টাকা জোড়া। দেখেন অনেক সুন্দর সাইজ আর অনেক সুন্দর কালার, 1500 টাকা। এরপর রয়েছে 2 জোড়া অনেক সুন্দর পাখি কবিতর। এটা কোন দেশের কবিতর? এগুলো পাকিস্তানি, লাহোরি। পাকিস্তানি। এখানে 2 জোড়াই পাকিস্তানি না, এক জোড়া। আচ্ছা আচ্ছা, এক জোড়া পাকিস্তানি। পাকিস্তানি এটা কত চাচ্ছেন? এটা 1500 টাকা পিস, 3000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এটা 1500 টাকা পিস, 3000 টাকা জোড়া, অনেক বড় সাইজ। আর এই জোড়াটা? ওটা 800 টাকা পিস। 800 টাকা পিস, অনেক সুন্দর। আর উপরে রয়েছে 2 জোড়া। এই 2 জোড়া কেমন প্রাইস চাচ্ছেন? এগুলো 1500 টাকা জোড়া। এটা কোন দেশে? এগুলা ইন্ডিয়ান কবুতর। ইন্ডিয়ান কবিতর, অনেক সুন্দর, 1500 টাকা জোড়া। কবিতর হিসেবে দাম একটু কমই রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। অনেক সুন্দর সাইজ আর অনেক সুন্দর কালার। এছাড়া রয়েছে 2 জোড়া, একটা হোয়াইট কালার, একটা পাখি। হোয়াইট কালার এটা কেমন? হোয়াইট কালার এটা 3000 টাকা জোড়া। হোয়াইট কালারটা পড়বে 3000 টাকা জোড়া। আর যেটা চোখা এটা পড়বে কত? এই জোড়া 1500 মাক্সি জোড়া। এটা পড়বে 1500 টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এরপর রয়েছে এটা কি কোন দেশের? এটা এক্সিবিশন। হ্যাঁ, এক্সিবিশন। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন? এই জোড়া 2500। এগুলো 2500 টাকা জোড়া। হ্যাঁ, অনেক সুন্দর, 2500 টাকা জোড়া। ডিম বাচ্চা করা নাকি? ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা করা, 2500 টাকা জোড়া পড়বে। আর নিচে রয়েছে অনেক সুন্দর, এটা কি কালার জানি না, তবে অনেক সুন্দর। এটা পারবিন কবুতর। জি, পারবিন। পারভিন কবিতর না? এটা কি মেল ফিমেল কনফার্ম দেখা যাচ্ছে? জোড়া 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 মিলানো। জোড়া মিলানো। এটার প্রাইস কেমন যাচ্ছেন? এই জোড়া 2500। 2500 টাকা, অনেক বিগ সাইজ, অনেক সুন্দর কালার, 2500 টাকা মাত্র। আর ব্ল্যাকটা? ব্ল্যাকটা বাগদাদি নর। আচ্ছা, প্রাইস? এটার প্রাইস চাচ্ছেন কত? এটা 1000। এটা 1000 টাকা, অনেক বড় সাইজ, 1000 টাকা। দেখেন অনেক সুন্দর কবিতর, 1000 টাকা। আর নিচে রয়েছে 3 পিস কবিতর। এই 3 পিস কিভাবে বিক্রি করতেছেন? 3 পিস 3000। 3 পিস 3000, মানে 1000 টাকা পিস। হ্যাঁ, অনেক সুন্দর। তার মধ্যে এই কালারটা আমার কাছে ভালো লাগছে, অনেক সুন্দর। 1000 টাকা করে পিস। 3 পিস রয়েছে, 3 পিস 3000 টাকা। একবারে যদি দেখাই, এই 3 পিস হলো 3000 টাকা। আর এখানে রয়েছে বেশ কিছু কবিতর, 3 জোড়া কবিতর রয়েছে এখানে। এই 3 জোড়া অনেক ভালো দেখা যাচ্ছে। এই 3 জোড়া প্রাইস কেমন? ওগুলা 1500 টাকা জোড়া যা আছে। আচ্ছা, এখানে যা আছে 1500 টাকা জোড়া। হ্যাঁ, এখানে দেখেন একটু, অনেক সুন্দর সাইজ, ভালো করে যদি দেখাই। দোস্তুর ব্লুটা কি? অনেক সুন্দর দেখতে কবুতর। এখানে যা আছে 1500 টাকা জোড়া। আচ্ছা, আর এর উপরে আছে 2 জোড়া। এই 2 জোড়া কেমন অবস্থা ভাই? লালটা হলো 2000 টাকা জোড়া। আচ্ছা, লালটা 2000 টাকা। আর হোয়াইটটা পাকড়া যেটা, ওইটা 1500। আচ্ছা, এটা হলো 1500 টাকা জোড়া। এটা 1500 টাকা জোড়া। আর যেটা আছে আপনার খয়েরি বা লাল, ওইটা হলো আপনার 2000 টাকা জোড়া। আর এই পাশের একটা আর ওই একটা দিয়ে 2000 টাকা জোড়া। আর আছে হলো হোয়াইট কালার এক জোড়া রয়েছে। এটা কেমন? এটা একদম 2000। 2000 টাকা জোড়া? হ্যাঁ, একদম। অনেক সুন্দর কবুতর, 2000 টাকা জোড়া। তো দেখেন পাখাপাখি সিস্টেম, অনেক সুন্দর হোয়াইট কালার, 2000 টাকা জোড়া। এই তো বড় ভাই দোকানের কবুতরের কালেকশন ছিল। তো আপনারা যারা অফলাইন বা অনলাইনে নিতে চান, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন। 0175 4058 লোকেশনটা? সাভার আশুলিয়া জামগড়া। আচ্ছা, সাভার আশুলিয়া জাম্বুরা। তো আপনারা যেখান থেকে যদি কিনতে চান, তো এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা হলো কবুতর সংগ্রহ করতে পারবেন। আর বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে আপনারা কবুতর নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত।